আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু উর্মিস কিচেন। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ আমরার আচার বানাবো আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। ঘরে থাকা মশলা দিয়ে এই আচারটা বানিয়েছি আর খেতেও খুব মজাদার হয়েছিল। এই আমড়া দিয়ে আচার বানাবো। আমড়াকে আমি এভাবে পিস পিস করে কেটে নিয়েছি আর এটা মিষ্টি আমড়া ছিল। এটার মধ্যে কোনো মিষ্টি দিব না আচারের মধ্যে। এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আচার বানানোর জন্য। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, আর কড়াই গরম হয়ে গেলে দিচ্ছি তেল। আর আচারের মধ্যে একটু তেল বেশি দিতে হবে। আর দিচ্ছি শুকনো মরিচ। শুকনো মরিচকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর দিচ্ছি রসুন। রসুনকে আমি শিলপাটায় একটু বেটে নিয়েছি। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আর দিচ্ছি আস্ত পাঁচফোড়ন। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আর রসুন একটু লালচে কালার হয়ে গেলে তখন আমি দিয়ে দিব আমড়া। এখন আমড়া দিয়ে দিয়েছি। আর চুলার আগুন মিডিয়াম আঁচে রেখে এই আচারটা রান্না করতে হবে, না হলে পুড়ে যাবে। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আবার নেড়ে চেড়ে দিয়ে দিব আমি গুঁড়া মশলা। এখানে দিয়েছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, আর একটু পাঁচফোড়ন দিয়েছি। আর এটার মধ্যে আমি কোনো মিষ্টি দিব না, চিনিও দিব না, গুড় দিব না। আর দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। চিনি বা গুড় কিছুই দিব না। এটার মধ্যে মিষ্টি আমড়া ছিল, সেজন্য আর দিতে হবে না। আর যার ইচ্ছে মিষ্টি খেতে ভালো লাগে তারা দিতে পারেন। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আবার ঢাকনা লাগিয়ে রান্না করবো আরও কিছুক্ষণ রান্না করে এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই আমড়ার আচারটা আমি আস্ত আস্ত রাখবো। আস্ত আস্ত আচার খেতে খুব ভালো লাগে, খুব মজাদার হয়। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব যাতে আচারটা সিদ্ধ হয়ে যায়। এখন আবার নাড়াচাড়া দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর ঘরে থাকা মশলা দিয়ে এই আচারটা বানিয়েছি। আরও কিছুক্ষণ রান্না করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আমার আমড়া সিদ্ধ হয়ে গেছে আর আস্ত আস্ত রয়েছে। এখন আমি চুলাটা অফ করে নিব। আমার আমড়ার আচার রেডি হয়ে গিয়েছে। যখন একটা ডিশে নিয়েছি, দেখুন এই আচারের কত সুন্দর হয়েছে আর খেতেও খুব মজাদার হয়েছিল ঘরে থাকা মশলা দিয়ে। আমার এই রেসিপি কেমন হয়েছে, আমড়ার আচারের রেসিপি, সবাই কমেন্ট করে জানাবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।